আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিচ্চেগুলা কিন্তু পাতা খাওয়া শিখে গেছে। আর এটা হচ্ছে মেহগনি পাতা। এরা ওদের মায়ের সাথে মানে খাইতে খাইতে ঘুরতে ঘুরতে ওরা এখন মেহগনি পাতা খাওয়া শিখে গেছে। ভুসিও একটু একটু খায়, পাতাটা বেশি খায়। তো ভুসি খাওয়াইছি, ভুসি খাওয়ানোর পরে আবার পাতা দিছি, মানে সেই মজা করে খাইতেছে। মেহগনি পাতা কিন্তু তিতা, তারপরও সেই মজা করে খাইতেছে।